বর্ষার আকাশ যেমন বৃষ্টিমুখর, তেমনি কবির মন সৃষ্টিমুখর। সদা সর্বদাই সে মুখিয়ে আছে সৃষ্টি করার জন্য, তাই তার বয়স বাড়ে না, শুধু দেহেরই বয়স বেড়ে চলে। কবির মন চির নবীন, চির সবুজ, চির কাঁচা। সাধারণ আটপৌরে বুদ্ধি দিয়ে তাকে বোঝা যায় না, তার ক্ষেত্রে কোনো হিসাব নিকাশ খাটে না। আকাশের মতোই তিনি বিশাল, বেহিসাবি, ধরাছোঁয়ার বাইরেই থেকে যান চিরকাল। রবি ঠাকুরের কবির বয়স। ওরে কবি, সন্ধ্যা হয়ে এলো, কেশে তোমার ধরেছে যে পাক, বসে বসে ঊর্ধ্বপানে চেয়ে শুনতেছ কি পরকালের ডাক? কবি কহে, সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ, এই পারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ, যদি হোথায় বকুল বনচ্ছায় মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আঁখির পরে দুইটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি, আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দই গণি। সন্ধ্যা তারা উঠে অস্তে গেল, চিতা নিবে এলো নদীর ধারে, কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে, শ্রীগান সভা ডাকে ঊর্ধ্ব রবে পোড়োবাড়ির শূন্য আঙিনাতে, এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগ দিয়ে আসে রাতে, জোর হস্তে ঊর্ধ্বে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে, প্রাণীর কুলে আঘাত করে ধীরে সুপ্তি সাগর সপ্তবিহীন গানে, ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগিয়ে তুলবে তাহার মনে, আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে, কেশে আমার পাক ধরেছে বটে তাহার পানে নজর এত কেন, পাড়ার যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন, ওষ্ঠী কারো সরল সাদা হাসি, কারো হাসি আঁখির কোণে কোণে, কারো অশ্রু উছলে পড়ে যায়, কারো অশ্রু শুকায় মনে মনে, কেউ বা থাকে ঘরের কোণে দোহে জগৎ মাঝে, কেউ বা হাঁকায় রথ, কেউ বা মরে একলা ঘরের শোকে, জনারণ্যে কেউ বা হারায় পথ, সবাই মরে করেন ডাকা ডাকি, কখন শুনি পরকালের ডাক, সবার আমি সমান বয়সী যে চুলে আমার যত ধরুক পাক।